সম্মানিত সেলস মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলেছিলাম যে আমাদের 3.5 কেজির যে ওয়াশিং মেশিনটা দেখেন আউটলুকিং, এটা ফিজিক্যালি আমি এখন চেক করতেছি, আপনারা এটা দেখেন। এবং প্রোডাক্টের সাইজ প্লাস হচ্ছে প্রোডাক্টের পিকচার কোয়ালিটি, আমি আগেই বলেছিলাম যে এই প্রোডাক্টটা অনেক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট হবে এবং খুব গ্লোসিনেস একটা প্রোডাক্ট হবে। দেখুন, এখন আমি এর ভিতরে অবশ্য অলরেডি পানি দিয়ে দিয়েছি, এখন আমি একটু চেক করব, আপনারা একটু দেখতে থাকুন। দেখুন, আমি আরেকটা জিনিস বলেছিলাম যে এটার কিন্তু হেভি একটা মোটর দেওয়া আছে। মোটরের ওয়াটটা আপনারা পানির যে স্পিড, পানির ঘূর্ণায়নের স্পিড দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কিন্তু হেভি ওয়েটের একটা মোটর। এখানে অনায়াসে 3 কেজি 3.5 কেজি কাপড় খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে। এটা আপনারা ডিলারদেরকে দেখান এবং আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। এটা হচ্ছে আমাদের কন্ট্রোল বোর্ড। কন্ট্রোল বোর্ডের একটাই নব থাকবে, এখানে সর্বোচ্চ 15 মিনিট টাইম থাকবে। এখন আপনাদের দেখিয়ে দেব যে কেন আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবং আমরাই কিন্তু বাংলাদেশের প্রথম যে শু ওয়াশার। দেখুন এটা কিভাবে ফিটিং করতে হয়। জাস্ট শু ওয়াশারটা এরকম হাতে নেবেন এবং দুই পাশে দুইটা এরকম নব আছে এবং দেখেন এখানে নব যে পুট করার একটা অপশন আছে, ওখানে সোজাসুজি দিয়ে আপনারা একটু চাপ দেবেন। চাপ দিলেই এটা নবটা লেগে যাবে, মানে আপনার শু ওয়াশার লেগে যাবে। এখন লেগে গেলে হয়ে গেছে, এখন কিন্তু আপনারা রান করতে পারবেন। একটু রান করেন, এই যে রান করলে দেখেন এটা চলছে। এখন এর ভিতরে আপনারা জুতা দেবেন, জুতাগুলো একদম যত পুরাতন জুতা হোক দেখবেন যে আপনারা একদম নিউ হয়ে গেছে। এটা কিন্তু আমরাই বাংলাদেশের প্রথম। এবং কেন নিয়ে আসছি সেটা জানেন, যে আপকামিং শীতের সিজন আসতেছে, এই সিজনে প্রচুর পরিমাণে মানুষ কেস ইউজ করবে, সেই জন্য মার্কেটটা আমরা কিন্তু অবশ্যই প্রথম ধরবো। এবং দেখবেন যে আমাদের এই প্রোডাক্ট দেখার পরে অন্য কেউ নিয়ে আসবে, কিন্তু ইন ফিউচারে এই প্রোডাক্টটা আমরা অলওয়েজ টাইম রাখবো যদি মার্কেটের ফিডব্যাকটা ভালো থাকে। এবং এই প্রোডাক্টটা দেখেন কিভাবে এই নবটা এটা খুলতে হয় সেটাও আপনারা দেখে নেন, না হলে হয়তো পরবর্তী আপনারা বিপদে পড়বেন। একটু ইয়ে করেন, হ্যাঁ বন্ধ করেন এবং দেখেন এটা কিভাবে খুলতে হয়। এটা খুলতে হলে কিন্তু নিচের যে পালসেটার আছে এটাকে হালকা চাপ দিয়ে ধরে টান দিতে হবে, দিলে খুলে আসবে। এইভাবে আপনারা ইয়ে করবেন, মানে একই প্রোডাক্টের দুইটা জিনিস পাবেন আপনারা। এক হচ্ছে ছোট ছোট জামা কাপড়গুলা এবং শু ওয়াশার। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি যে ভালো ওয়াশ পেতে হলে কিন্তু যেহেতু টাইম ডিউরেশন 15 মিনিট, আপনারা এখানে মিনিমাম 15-20 মিনিট কাপড় দিয়ে তারপরে পানি দিয়ে ভিজায় রাখবেন এবং রাখার পরে তারপরে আপনারা স্টার্ট করবেন। তখন 15 মিনিট ওয়াশ হলে দেখবেন অনেক বেটার একটা পারফরমেন্স পাবেন এবং ভালো একটা ফিডব্যাক পাবেন, কাস্টমারের রিভিউ পাবেন। ধন্যবাদ সবাইকে।